আরে আরে ঝিলের নিচে এখানে মাছটা এলো কোথা থেকে? ড্রিল মেশিন দিয়ে বরফটা ফুটো করছি, এখান থেকে ধরতে হবে মাছগুলো। গর্তের উপরে একটা তাবু সেট করে দিলাম, বাক্স থেকে বের করে নেই মাছ ধরার যন্ত্র, আর মাছের টোপের সঙ্গে গরম জল মিশিয়ে টোপটা গর্তে দিয়ে রাখলাম। যাক মাছ এসে জমা হোক, ততক্ষণে একটু টিফিনের ব্যবস্থা করছি। ছিপে টোপ ফেলে দিয়ে রাখলাম, এদিকে আমার গরম গরম ডিম ম্যাগিটা তৈরি। ডিম ম্যাগির সঙ্গে চিকেন রোস্টটা হ্যাপি জমেছে। আরে এদিকে আমার বড়শি ধরে মাছ তো টানাটানি করছে, আর তুলতেই উঠে আসে বিশাল সাইজের একটা কি তাগড়া মাছ। এখানে টোপের গন্ধে এত মাছ এসে জমা হয়েছে, ডবল ডবল মাছ উঠে আসছে। নিমিষেই মাছ ধরে ধরে তো আমার গামলাটাই প্রায় ভর্তি হয়ে এলো। এই মাছটার কি নাম জানা থাকলে কমেন্টে জানিও। আর ছিপ দিয়ে কার কার মাছ ধরতে ভাল লাগে একটা লাইক করো। মাছগুলো ধরতে ধরতে এদিকে আমার কাস্টমার এসে হাজির। 200 টাকা কেজি ধরে মাছগুলো দিলাম বিক্রি করে।